আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা পিসি অথবা ল্যাপটপের সাউন্ড যদি প্রবলেম হয়ে যায়, সাউন্ড যদি না বাজে বা সাউন্ডের যে আইকনটা আছে সেটা যদি লাল দাগ চলে আসে বা লাল দাগ না আসলেও যদি সাউন্ড না হয়, তাহলে কীভাবে সেটা সমাধান করবেন, কীভাবে সেটা ফিক্স করবেন, সেই বিষয়টা সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন প্রথমে শুরু করা যাক। প্রথমেই আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার যে অডিও জ্যাকটা আছে, আপনি যে স্পিকারটা লাগিয়েছেন অথবা হেডফোনটা লাগিয়েছেন বা ইয়ারফোনটা লাগিয়েছেন, সেটার যে জ্যাকটা আছে সেটার প্রপারলি লাগানো আছে কি না, 1 নম্বর দেখবেন। 2 নম্বর হচ্ছে সেই স্পিকারটাই, সেই ইয়ারফোনটাই, সেই হেডফোনটাই আপনি কম্পিউটার থেকে খুলে মোবাইলে লাগিয়ে দেখবেন যে মোবাইলে যখন আপনি এটা ইনসার্ট করবেন এবং আপনি একটা গান প্লে করবেন তখন সেটা বাজে কিনা, এটা প্রথমে দেখবেন, একদম প্রথমে। 2 নম্বরে হচ্ছে আপনি স্টার্ট বাটনে ক্লিক করবেন আপনার কম্পিউটার অথবা ল্যাপটপে। তারপর এখান থেকে আপনি এখানে টাইপ করবেন হচ্ছে রিয়েলটেক, এটা লিখবেন। উইন্ডোজ কম্পিউটারে অধিকাংশ কম্পিউটার হচ্ছে রিয়েলটেক যে অডিও কনসোলটা আছে, অডিও সফটওয়্যারটা আছে, সেই রিয়েলটেক সফটওয়্যারটি কিন্তু অধিকাংশ সময় ব্যবহার হয়। এবং এইটা কিন্তু আপনার বিশেষ করে যারা ইন্টেল সফটওয়্যার ব্যবহার করছেন, এএমডিতে ব্যবহার হয়। ইন্টেল সফটওয়্যার মানেই হচ্ছে যে সাউন্ড, যে সফটওয়্যার আছে সাউন্ডের, সেটা হচ্ছে রিয়েলটেক। এইটা আছে কিনা, এটা আমার এখানে রিয়েলটেক অডিও কনসোল লেখাটা দেখাচ্ছে, আপনার এখানে রিয়েলটেক অডিও ড্রাইভার লেখা থাকতে পারে, কোনো সমস্যা নেই। রিয়েলটেক কথাটা আছে মানেই হচ্ছে কোনো সমস্যা নেই, আপনার এটাতে সফটওয়্যারটা আছে। এইটা এনশিওর হয়ে নেবেন যে আপনার এখানে সফটওয়্যারটা আছে কিনা। এরপরে আপনি যেটা করবেন, আপনি আবার চলে যাবেন হচ্ছে স্টার্টে, গিয়ে এখানে সেটিংসে ক্লিক করে দিবেন। এই যে সেটিংস লেখাটা দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে আপনি যেটা করবেন, এখান থেকে সিস্টেমে ক্লিক করে দিবেন এবং এখান থেকে যে সাউন্ড লেখাটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে প্রথমেই দেখবেন আউটপুট আছে। এই আউটপুটের মধ্যে আপনার কোন স্পিকারটা আপনি ব্যবহার করছেন সেই স্পিকারের মডেলটা এখানে আসবে, অথবা এইখানে আসবে রিয়েলটেক, এই যে দেখতে পাচ্ছেন স্পিকার রিয়েলটেক আর অডিও, এটা আসবে, অথবা রিয়েলটেক ডিজিটাল আউটপুট এটা আসবে। রিয়েলটেক ডিজিটাল আউটপুট অথবা রিয়েলটেক এই যে আর অডিও, এই দুইটা থেকে যে কোনো একটা কিন্তু আসবে, এটা গ্যারান্টি। এটা যদি না থাকে তাহলেই আপনাকে যেটা করতে হবে, নিচের দিকে এসে এই ম্যানেজ সাউন্ড ডিভাইস এটাতে ক্লিক করতে হবে। তারপর এখানে আউটপুট ডিভাইস যে লেখাটা দেখতে পাচ্ছেন এইখানে এসে দেখবেন, এই যে দেখতে পাচ্ছেন রিয়েলটেক ডিজিটাল আউটপুট, এটা এরকম থাকবে, এটা এরকম থাকবে, অর্থাৎ এটা ডিজেবল হয়ে আছে। আপনার ডিজেবল যখন হয়ে থাকবে তখন এই যে ডিজেবলডের নিচে লেখা থাকবে, এই যে আউটপুট ডিভাইস এরকম লেখা থাকবে, তারপর নিচে এই যে ডিজেবলডের নিচে এই দুইটা থাকবে, যে কোনো একটাও থাকতে পারে। তখন আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে এনেবলে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এনেবলে ক্লিক করবেন। যেটা ডিজেবল থাকবে এটা এনেবল করবেন। এনেবল করার সাথে সাথে দেখবেন যে এটা কি, আপনার যে স্পিকারের যে চিহ্নটা লাল থাকলে সেটা কিন্তু এই সঠিক হয়ে যাবে, এখন যেরকম আছে সেরকম হয়ে যাবে। এইটা আপনি চেক করবেন। এরপরে আপনি যেটা করবেন, আপনি সাউন্ডের যে আরও কয়েকটা সেটিংস আছে সেটাও আপনাকে চেক করতে হবে। সেটা চেক করার জন্য আপনাকে যেটা করতে হবে, এইখানে এই যে দেখতে পাচ্ছেন স্পিকারের আইকনটা, রাইট বাটনে ক্লিক করবেন, এইখানে ওপেন সাউন্ড সেটিংস যেটা মাত্র দেখলাম, তারপর এখানে ওপেন ভলিউম মিক্সচারে আসবেন। এসে এখানে চেক করবেন যে এইখানে এই যে ভলিউম কোনোটা এভাবে এরকম মানে একদম জিরো দেওয়া আছে কিনা, অর্থাৎ একদম নিচে নামানো আছে কিনা, এরকম একদম জিরো দেওয়া আছে কিনা। যদি জিরো থাকে তাহলে এটাকে যেটা করবেন, ক্লিক করে এটা আবার সবটা বাড়িয়ে দেবেন, অথবা মানে আপনার ইচ্ছা মতো সেটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, সমস্যা নেই। এইটা আপনি চেক করবেন। এটাতে ওকে দেওয়ার কিছু নেই, এটা জাস্ট মানে ক্লিক করে কমায়া বাড়ায়া দিলেই এটা অলরেডি মানে সেট হয়ে যায়। আচ্ছা, এটা গেল। তারপর আবার এইখানে রাইট বাটনে ক্লিক করে এখানে আপনি যেটা করবেন, এটা দরকার নেই, আপনি সাউন্ডসে ক্লিক করবেন। সাউন্ডসে ক্লিক করে এখানে প্লেব্যাক, এই যে দেখতে পাচ্ছেন প্লেব্যাকে এসে আপনি দেখবেন যে আপনার স্পিকারে যে স্পিকার যেটা থাকবে সেটা থাকবে রিয়েলটেক, নিচের দিকে দেখুন রিয়েলটেক ডিজিটাল আউটপুট অথবা রিয়েলটেক এইচডি অডিও সেকেন্ড আউটপুট অথবা রিয়েলটেক আর অডিও, এই তিনটা থেকে যে কোনো একটা থাকবে। স্পিকার রিয়েলটেক অডিও যেটা, এইটা হচ্ছে আপনার ওই যে কম্পিউটার যে মাদারবোর্ডের সাথে যে স্পিকারের জ্যাকটা থাকে এইটা। আর এখানে সেকেন্ড আউটপুট যেটা দেখতে পাচ্ছেন রিয়েলটেক এইচডি অডিও সেকেন্ড আউটপুট, এইটা হচ্ছে আপনার পিসির যেখানে হচ্ছে স্টার্ট বাটন থাকে সেখানে দুইটা অডিও পোর্ট থাকে, একটা হচ্ছে মাইক্রোফোনের পোর্ট, একটা অডিও পোর্ট, সেইটা। আর রিয়েলটেক ডিজিটাল আউটপুট এইটা হচ্ছে আপনার এইটাও রিয়েলটেকের একটা সফটওয়্যার, এটা আপনার অন্য কোনো স্পিকার যদি থাকে, যেমন আপনি যদি আপনার কম্পিউটারের স্পিকারে যদি এইচডিএমআই কেবল থাকে, এইচডিএমআই, এবং কম্পিউটারের স্পিকারে যদি কম্পিউটারের মনিটরে যদি স্পিকার থাকে ইনবিল্ট, তাহলে কিন্তু এই যে এটা দেখাতে পারে। সেক্ষেত্রে রিয়েলটেক আর অডিও অথবা রিয়েলটেক ডিজিটাল আউটপুট এই যে কোনো একটা থাকবে, সেটা কিন্তু অবশ্যই যেটাই থাকুক না কেন, যেটাই অ্যাক্টিভ থাকুক না কেন,
আপনি যখন স্পিকারটা আপনি কোনো কিছু প্লে করবেন তখন কিন্তু এখানে ব্লিঙ্ক করবে, এই যে এইগুলোতে ব্লিঙ্ক করবে, এবং আপনার এখানে কিন্তু অবশ্যই এইরকম টিক চিহ্ন থাকবে। এটা মনে রাখবেন, এরকম সবুজভাবে টিক চিহ্ন থাকবে। যদি আপনার এখানে ডিজেবল থাকে, যেমন এটা আমি রাইট বাটন ক্লিক করছি, যদি এটা মানে ডিজেবল থাকতো তাহলে এই যে ডিজেবল লেখাটা এখানে এনেবল লেখা থাকতো, তখন এখানে এনেবলে ক্লিক করলে এটা এনেবল হয়ে যেত। এখন কিন্তু এনেবল আছে। আবার এইটা এই যে দেখতে রিয়েলটেক এইচডি অডিও সেকেন্ড আউটপুট, এটা রাইট বাটনে ক্লিক করে যদি এটা কিন্তু এখন কী আছে, এনেবল আছে, এই জন্য এইখানে ডিজেবল লেখা। যদি এইটা ডিজেবল থাকতো তাহলে এইখানে এনেবল লেখা থাকতো, তখন এখানে এনেবলে ক্লিক করলে এটা এনেবল হয়ে যেত। আশা করি বুঝতে পেরেছেন। অবশেষে অ্যাপ্লাই এবং ওকেতে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। বন্ধুরা, পরবর্তীতে যেটা দেখবো সেটা হচ্ছে ড্রাইভার আপডেট। এর একদম লাস্টে দেখবো হচ্ছে ট্রাবল শুটিং কীভাবে করতে হয়। ড্রাইভার আপডেটের জন্য আপনি যেটা করবেন, স্টার্ট বাটনে ক্লিক করবেন, তারপর এখানে লিখবেন হচ্ছে ডিভাইস ম্যানেজার লিখবেন। এই যে ডিভাইস ম্যানেজার, এটাতে ক্লিক করবেন। ডিভাইস ম্যানেজারটা আপনার এখানে এরকমভাবে ওপেন হবে। এইখান থেকে প্রথমে দেখুন এই যে অডিও ইনপুটস অ্যান্ড আউটপুটস, এটার এই আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার হচ্ছে রিয়েলটেক ডিজিটাল, এই যে আউটপুট রিয়েলটেক আর অডিও, এইটা স্পিকার রিয়েলটেক অডিও, এইটা এই রিয়েলটেকের যে দুইটা ড্রাইভার আছে এখানে দেখতে পাচ্ছেন, এটাতে রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপডেট ড্রাইভারে ক্লিক করবেন। ক্লিক করে এটাকে আপডেট দিবেন। আবার এই রিয়েলটেক মানে যে দুইটা রিয়েলটেক থাকবে সেই দুইটা রিয়েলটেকে রাইট বাটনে ক্লিক করে এটা আপডেট দিবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন যে আরও একটা, দুইটা, তিনটা, চারটা, আরও চারটা মানে এখানে ইনপুট আউটপুট ডিভাইস দেখাচ্ছে। এইগুলো হচ্ছে আমার মনিটরে হচ্ছে ইনবিল্ট স্পিকার আছে, আমার এই যে মাইক্রোফোন লাগানো আছে, এগুলো কিন্তু দেখাচ্ছে। এতে কিন্তু আপনারা ঘাবড়াবেন না। আপনাদের দরকার হচ্ছে স্পিকার। আপনার স্পিকারের প্রবলেম হলে এই রিয়েলটেক অডিও অথবা রিয়েলটেক ডিজিটাল আউটপুট, এই রিয়েলটেক নামের যে ড্রাইভারটা থাকবে সেইটাই কিন্তু আপনার সমস্যার সমাধান, অন্য কোনো কিছু কিন্তু সমাধান না। এবং এইটা আপডেট দেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা আছে সাউন্ড, সেখানে এই আইকনটাতে আবার ক্লিক করবেন এবং এইখান থেকেও ওই যে রিয়েলটেকের অডিও, রিয়েলটেক আর অডিও যেটা দেখতে পাচ্ছেন, এইটাকেও রাইট বাটনে ক্লিক করবেন, আপডেট ড্রাইভারে ক্লিক করবেন। ক্লিক করে এটাকে আপডেট দিয়ে দেবেন, তাহলে সফটওয়্যার ড্রাইভারগুলো আপনার আপডেট হয়ে যাবে। আচ্ছা, এর পরবর্তীতে আমরা এখন দেখবো সেটা হচ্ছে ট্রাবল শুটিং আপনি কীভাবে করবেন। ট্রাবল শুটিং করার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে আইকনটা দেখতে পাচ্ছেন মানে স্পিকারের, এটাতে রাইট বাটনে ক্লিক করবেন, তারপর নিচের দিকে যে ট্রাবল শুট সাউন্ড প্রবলেম সেখানে ক্লিক করবেন। যদি আপনার এখানে কোনো সমস্যা থাকে, এখানে কিছুক্ষণ এভাবে লোডিং হবে, তারপরে কী সমস্যা হয়েছে সেটা আপনার এখানে দেখাবে। আমার এখানে যেহেতু সমস্যা নাই, হয়তো ডিটেক্ট হবে না, কারণ যেহেতু সমস্যা নাই তাহলে কোন ট্রাবল শুটিং করবে। সমস্যা থাকলে এটাকে লোডিং করে ডিটেক্ট করে আপনার এখানে আনবে এবং আপনাকে সাজেস্ট করবে যে কী উপায়ে আপনি সেটার সমাধান করতে পারেন। এবং এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু ট্রাবল শুটিংয়ের মানে আমার এখানে ট্রাবল নাই এই মুহূর্তে, কিন্তু তবু এখানে অনেকগুলো সাজেশন কিন্তু দিয়ে দিচ্ছে। সেই সাজেশন অনুযায়ী কিন্তু আমরা কাজ করতে পারি। কিন্তু এখানে যদি মানে কোনো ট্রাভেল শুটিং যদি পেতো তাহলে কিন্তু সরাসরি চলে আসতো এবং সাজেশন আকারে আসতো, ওই নেক্সটে ক্লিক করে আমরা কিন্তু সেটা মানে কাজ করে ফেলতে পারতাম। আরেকটা বিষয় হচ্ছে যে এই সবগুলো কাজ করার পরে একটা রিস্টার্ট করবেন কম্পিউটারটাকে। রিস্টার্ট করার পরে কিন্তু ফাইনালি আপনি বুঝতে পারবেন যে আপনার যে কাজটা করেছেন সেটা সম্পন্ন হয়েছে কিনা, সেটা ওকে হয়েছে কিনা। যদি অনেক খোঁজাখুঁজির পরে কম্পিউটার আপনার ইউটিউবে মনে করেন যে আপনি 30-32টা ভিডিও দেখে ফেলেছেন, অনেক চেষ্টা করেছেন, তবু আপনি মানে সমস্যার সমাধান করতেই পারছেন না, নিশ্চিন্ত থাকুন এই সমস্যার সমাধান হবে না। আপনাকে যেটা করতে হবে, আপনার কম্পিউটারে নতুন করে উইন্ডোজ দিয়ে দিবেন, নতুন করে উইন্ডোজ সেট আপ করে দেবেন, দেখবেন যে সব সমস্যার সমাধান হয়ে গেছে। তাই মানে আপনি যদি 2-3 ঘন্টা সময় ব্যয় করেন, তবু যদি সমস্যার সমাধান না করতে পারেন ভালোভাবে, মানে আপনি বুঝেন, আপনি সব কিছু চেষ্টাও করতেছেন তবু হচ্ছে না, এরকম কিন্তু মাঝে মধ্যে হয়। উইন্ডোজ কম্পিউটারে মাঝে মধ্যে এরকম হয়। যদি এরকম হয় তাহলে কিন্তু নতুন করে উইন্ডোজ সেট আপ করে দেবেন সুন্দর করে, তাহলে কিন্তু দেখবেন সব সমস্যার সমাধান হয়ে গেছে। সো বন্ধুরা, আশা করছি আজকের এই পূর্ণাঙ্গ গাইডলাইনটার মাধ্যমে আপনার যদি কম্পিউটার অথবা ল্যাপটপে সাউন্ড প্রবলেম হয়, আশা করছি আপনারা সেটা সমাধান করতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।